আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস। এসএসসির একটা গুরুত্বপূর্ণ টপিক হলো কানেক্টরস। কানেক্টর ধারাবাহিক আলোচনায় আজকে আমরা বরিশাল বোর্ড 2020 সালের কোশ্চেনটা সলভ করব। ট্রুথফুলনেস ইজ দ্য গ্রেটেস্ট অফ অল ভার্চুস। যত বড় বড় গুণ আছে, ভালো গুণ আছে, তার মধ্যে সবচেয়ে বড় হলো ট্রুথফুলনেস। উই ডু নট কাল্টিভেট দ্য হ্যাবিট অফ স্পিকিং দ্য ট্রুথ, উই ক্যানট কমান্ড দ্য কনফিডেন্স অফ আদার্স। যদি ইফ উই ডু নট কাল্টিভেট দ্য হ্যাবিট অফ স্পিকিং দ্য ট্রুথ, সত্য বলার অভ্যাস যদি আমরা চর্চা না করি, উই ক্যানট কমান্ড দ্য কনফিডেন্স অফ আদার্স, অন্যদের উপর আমরা আস্থা কী করতে পারবো না, অর্জন করতে পারবো না। এ লাই নেভার লাইস হিডেন, একটা মিথ্যা কখনো মিথ্যা থাকে না। প্রকৃতপক্ষে ইট উইল কাম আউট টুডে অর টুমোরো। প্রকৃতপক্ষে ইংলিশ কি? ইনফ্যাক্ট ইট উইল কাম আউট টুডে অর টুমোরো। শূন্যস্থান দিয়ে বলছে অল ডিসপাইজ হিম উইদাউট কনসিডারিং হিজ সোশ্যাল স্ট্যাটাস। সবাই তাকে ঘৃণা করে। ডিসপাইজ হলো হেটের একটা সিনোনিম। উইদাউট কনসিডারিং, বিবেচনা ছাড়া, হিজ সোশ্যাল স্ট্যাটাস, তখন সবাই তাকে ঘৃণা করে। THEN দেন, তখন অল ডিসপাইজ হিম উইদাউট কনসিডারিং হিজ সোশ্যাল স্ট্যাটাস। দ্য হ্যাবিট অফ স্পিকিং দ্য ট্রুথ মাস্ট বি ফর্মড। সত্য বলার অভ্যাস গঠন করতে হবে, অবশ্যই গঠন করতে হবে ফ্রম দ্য ভেরি চাইল্ডহুড, খুব ছোটোবেলা থেকেই। তার জন্য, হ্যাঁ, যে তার জন্য ইংলিশ কি? দেয়ারফর, যে দ্য হ্যাবিট অফ স্পিকিং দ্য ট্রুথ মাস্ট বি ফর্মড। তো তার জন্য, এই শূন্যস্থানে যদি শুরুতে থাকতো আমরা কি বলতাম? তার জন্য সত্য বলার অভ্যাস ছোটোবেলা থেকেই আমাদের গঠন করতে হবে। তার জন্য ইংলিশ কি? দেয়ারফর। উই শুড নো দ্যাট, আমাদের উচিত জানা যে স্পিকিং দ্য ট্রুথ ইজ দ্য মোস্ট রিওয়ার্ডিং থিং, সবচেয়ে বেশি, হ্যাঁ, মোস্ট রিওয়ার্ডিং, সবচেয়ে পুরস্কারের বিষয় ইন লাইফ, জীবনের। তাহলে উই শুড নো দ্যাট। থ্যাংকস ফর ওয়াচিং।